হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনকার মতো আরও একবার নিত্য নতুন টয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চলো এই সমস্ত টয়গুলোকে একে একে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আমরা দেখে নেব রেড কালারের একটি ট্র্যাক্টরকে, যে ট্র্যাক্টরটি দেখতে খুবই সুন্দর এবং দুটি সামনে লাইট খুব সুন্দর। এই মডেলটি দেখতে খুব বিউটিফুল, ওয়াও। চলো এরপর আমরা দেখে নেব খুব সুন্দর একটি রেসিং কারকে, যার সামনে নাম্বার 1 লেখা। ওয়াও, চাকাগুলি খুবই স্মুথ গ্রিন কালারে। এই রেসিং কারটি খুব সুন্দর দেখতে, ওয়াও, ভেরি নাইস। চলো এরপর আমরা দেখে নেব অরেঞ্জ কালারের জেসিবিকে। খুব সুন্দর, জেসিবির এই অংশটি দিয়ে সমস্ত কাজ করা হয়। ওয়াও, খুব সুন্দর, জেসিবিটি স্মুথলি কাজ করছে। চলো এরপর আমরা দেখে নেব খুব সুন্দর একটি ট্যাক্সিকে, ইয়েলো কালারের এই ট্যাক্সিটি দেখতে খুবই সুন্দর। ওয়াও, এরপর আমরা দেখে নেব ছোট্ট একটি কারকে, খুব সুন্দর দেখতে গ্রিন কালারের এই কারটি, গায়ে খুব সুন্দর মডেলিং করা। ওয়াও, ভেরি নাইস, খুব সুন্দর এই কারটি। এরপর আমরা দেখে নেব আর একটি খুব সুন্দর সিএনজি অটোকে। চাকাগুলি খুবই স্মুথ এবং দেখতে খুব সুন্দর। ওয়াও, ইয়েলো ও গ্রিন কালারের কম্বিনেশনে দেখতে খুব সুন্দর। এরপর আমরা দেখে নেব ব্লু এবং রেড কালারের একটি খুব সুন্দর ট্রাক। ওয়াও, খুব সুন্দর দেখতে এই ট্রাকটি। এরপর তোমাদের সামনে তুলে ধরব খুব সুন্দর একটি এরোপ্লেন, যেটি অরেঞ্জ কালারের। ওয়াও, খুব সুন্দর এই এরোপ্লেনটি। চলো এরপর দেখে নেব আর একটি সুন্দর মিনি ভেহিকেলস, খুব সুন্দর, গায়ে খুবই সুন্দর ডিজাইন করা, দেখতে খুব সুন্দর। এরপর আমরা দেখে নেব আর একটি সুপার কার, ইয়েলো কালারের এই সুপার কারটি দেখতে খুবই সুন্দর এবং স্মুথলি চাকাগুলি। ওয়াও, ভেরি নাইস। এরপর আমরা দেখে নেব খুব সুন্দর একটি মিনি স্কুল বাস। ওয়াও, চাকাগুলি খুবই স্মুথ এবং দেখতে খুব সুন্দর, ভেরি নাইস। এরপর আমরা দেখে নেব আর একটি এরোপ্লেন, যেটি গ্রিন কালারের। ওয়াও, ভেরি নাইস। চলো এরপর আমরা দেখে নেব স্কাই ব্লু কালারের খুব সুন্দর একটি বাস। ওয়াও, দ্বিতল এই বাসটি দেখতে খুবই সুন্দর। ওয়াও, খুব সুন্দর ডিজাইন করা এই বাসটি। ওয়াও, ভেরি নাইস। এরপর আমরা দেখে নেব খুব সুন্দর একটি দুরন্ত ট্রেনকে। ওয়াও, খুব সুন্দর দেখতে, 4টি বগি বিশিষ্ট এই ট্রেনটি খুবই সুন্দর দেখতে। ওয়াও, ভেরি নাইস।